সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। অনেকে আসলে যখন বাথরুম তৈরি করেন জানতে চান যে ভাই আমরা যে ফিটিংগুলো ব্যবহার করব সেগুলোর নাম কি, আবার অনেকেই জানতে চান যে এগুলো প্রাইস কেমন। তো আজকে আপনাদেরকে দেখাবো ফিটিংসগুলোর বর্তমান আসলে কত টাকা রেট এবং আপনার যে ফিটিংসগুলোর নাম কি অনেকেই জানতে চান, সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো আশা করি সাথেই থাকবেন। আর পুরো ভিডিওটি আমাদের সহযোগিতা করবেন আমাদের আরিফ ভাই। মানে মূল্যটা আসলে কত টাকা বা কত পার পিস কত টাকা সেগুলো আমাদের আরিফ ভাই একটু জানাবেন। তো আশা করি সাথেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলে এমন ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো দর্শক দেখতেই পাচ্ছেন যে আমাদের এখানে ফিটিংসগুলো সব কিন্তু রয়েছে। আর প্রত্যেকটা আসলে ফিটিংস আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাবো এবং এটার নাম কি এবং কত টাকা বর্তমান যে রেট সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে একটা ইউনিয়ন। এটা হচ্ছে একটা 1 ইঞ্চি ইউনিয়ন। তো দেখতেই পাচ্ছেন একটা 1 ইঞ্চি ইউনিয়ন। তো এটার বর্তমান রেট হচ্ছে 160 টাকা পিস। তো এটা হচ্ছে 1 ইঞ্চি ইউনিয়ন। এবং এরপরে যে 3/4 যে ইউনিয়ন রয়েছে এটা হচ্ছে 3/4 ইউনিয়ন। তো এই 3/4 ইউনিয়নের রেটটা আপনাদেরকে জানাবো। তো এই 3/4 ইউনিয়নের আসলে পার পিস হচ্ছে 110 টাকা করে। তো এরপরে যে জিনিসটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে 1 ইঞ্চি টি। তো দেখতেই পাচ্ছেন 3 মুখই কিন্তু আপনার আছে, আপনার পেস আছে এবং এটা তিন দিক থেকে কিন্তু কাজ করে, এই জন্য এটাকে টি বলা হয়। তো এটা হচ্ছে 1 ইঞ্চি টি এবং এটার বর্তমান প্রাইস আপনার পার পিস 88 টাকা। তো এরপরে আপনাদেরকে দেখাবো 3/4 টি। তো এই 3/4 টি রেট হচ্ছে 68 টাকা প্রতি পিস। তো এরপরে রয়েছে 3/4 এলবো। তো এই 3/4 এলবোগুলোর পার পিস আপনার 57 টাকা প্রতি পিস আপনার এই 3/4 এলবোগুলো পাবেন। এরপরে আপনাদেরকে দেখাবো 1 ইঞ্চি এলবো। তো এটা হচ্ছে 1 ইঞ্চি এলবো। তো এই 1 ইঞ্চি এলবোগুলোর বর্তমান পার পিস রেট 75 টাকা, অর্থাৎ 75 টাকা করে আপনারা এটার প্রতিটা পিস পাবেন। তো এরপরে আপনাদেরকে দেখাবো 1 ইঞ্চি নিপিল। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে 1 ইঞ্চি নিপিল। তো এটার বর্তমান রেট পার পিস 42 টাকা করে। তো এরপরে আপনাদেরকে দেখাবো 3/4 নিপিল। তো এটা হচ্ছে 3/4 সাইজের নিপিল। তো এটার রেট হচ্ছে 42 টাকা। তো দর্শক এরপরে আপনাদেরকে দেখাবো 3/4 সকেট। তো এটা হচ্ছে 3/4 সকেট, দুই মাথায় দেখতেই পাচ্ছেন পেঁয়াজ। এটা হচ্ছে পাইপটা জয়েন্ট দেওয়ার জন্য লাগানো হয়, এটা জয়েন্ট সকেটও বলা চলে। তো এটার বর্তমান প্রাইস 42 টাকা পার পিস। এবং এরপর আপনাদেরকে দেখাবো সেম আসলে সকেট। এটা হচ্ছে জয়েন্ট সকেট, এটা হচ্ছে 1 ইঞ্চি সাইজের। তো এটার বর্তমান রেট হচ্ছে 50 টাকা পার পিস। তো এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আর সকেট। তো এটা হচ্ছে 1/3/4 আর সকেট, অর্থাৎ এই মাথাটা হচ্ছে আপনার 1 ইঞ্চি সাইজের এবং এই পাশে যে মুখটা দেখতে পাচ্ছেন এই মুখটা হচ্ছে আপনার 3/4 সাইজের। তো এই আর সকেটগুলো বর্তমানে আপনি পার পিস পাবেন 50 টাকা রেটে। আর আপনার এটা হচ্ছে 3/4 হাফ সাইজের আর সকেট, অর্থাৎ এই মাথা বা এই মুখে হচ্ছে আপনার 1/2 ইঞ্চি সাইজে। আর এই সাইজটা এই পাশে যে মুখটা দেখতে পাচ্ছেন এই মুখটা হচ্ছে আপনার 3/4 সাইজের। তো এটা হচ্ছে হাফ 3/4 আর সকেট। এটার বর্তমান রেট 35 টাকা পার পিস। এরপরে আপনাদেরকে দেখাবো 1/3/4 এলবো, যেটার এক মুখ হচ্ছে আপনার 3/4 সাইজের এবং এক মুখ হচ্ছে 1 ইঞ্চি সাইজের। তো এটার বর্তমান রেট পার পিস 60 টাকা করে পাবেন, প্রত্যেকটা পিস পাবেন 60 টাকা। তো এরপর আপনাদেরকে দেখাবো 1/2 3/4 এলবো। এটা হচ্ছে 1/2 3/4 এলবো। এক মুখ হচ্ছে আপনার 1/2 ইঞ্চি এবং এক মুখ হচ্ছে 3/4 ইঞ্চি। তো এটার বর্তমান প্রাইস পার পিস 54 টাকা। তারপরে রয়েছে 1/2 3/4 টি, অর্থাৎ এই যে দুই মুখ দেখতেই পাচ্ছেন এ হচ্ছে 3/4 সাইজের এই মুখ এবং এই মুখ। আর এই মুখটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1/2 ইঞ্চি সাইজের। তো এই আপনার টিগুলো বর্তমানে প্রত্যেক পিস পাবেন আছে 66 টাকা। এরপরে রয়েছে 1/3/4 টি, যেটার দুই মুখ হচ্ছে আপনার 1 ইঞ্চি সাইজের এবং
এই যে মাঝখানের যে মুখটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3/4 সাইজের, যেখানে লেখাও আছে দেখেন প্রত্যেকটা ফিটিংসে কিন্তু এভাবে লেখা থাকে। এখানে দেখতেই পাচ্ছেন 1 দেওয়া আছে এবং এখানে কিন্তু 3/4 দেওয়া আছে। তো এটার রেট হচ্ছে পার পিস 78 টাকা। তো এরপরে হচ্ছে এটা হচ্ছে বল বাল্ব, যেটা হচ্ছে আপনার পানি অন অফ করার কাজে লাগে। তো এটা হচ্ছে 1 ইঞ্চি সাইজের বল বাল্ব। না 3/4 সাইজটা আমাদের কাছে নেই, এই কারণে আমরা এটার প্রাইস বলতে পারছি না। তো এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার 1 ইঞ্চি জিআই প্লাগ, যেটা পাইপের মুখ আপনার আসলে বন্ধ করার জন্য ব্যবহার করা হয়। তো এটা হচ্ছে জিআই প্লাগ 1 ইঞ্চি সাইজের, এটার রেট হচ্ছে 25 টাকা। এবং 3/4 সাইজের যে জিআই প্লাগটা রয়েছে এটার রেট হচ্ছে 15 টাকা। এবং এটা হচ্ছে প্লাস্টিকের, যেটা টেম্পোরারি আপনারা আসলে ট্যাপ শাওয়ার লাগানোর জন্য মানে যে পয়েন্টগুলো হয় সেখানে আসলে মুখটা বন্ধ করার জন্য টেম্পোরারি লাগানো হয়। তো এটার প্রত্যেকটা পিস হচ্ছে 1 টাকা করে পিস। আর এখানে যে টেপ দেখতে পাচ্ছেন, টেফলন টেপ বা থ্রেড টেপ, এটা পার পিস যদি আপনি কিনতে যান মানে খুচরা হিসাবে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 20 টাকা করে পার পিস পড়ে। আর যদি আপনি এমনিতে অনেকগুলো নেন তাইলে কিন্তু 15 থেকে 18 টাকা আপনি পার পিস পাবেন। আর একটা জিনিস হচ্ছে আপনার এখানে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিলাম পাইপ আটকানোর জন্য। তো এই কিলামগুলো 1 ইঞ্চি সাইজের, তো প্রত্যেকটা কিলামের রেট হচ্ছে আপনার 5 টাকা পিস। তো দর্শক এরপরে আপনাদেরকে দেখাবো আসলে পাইপের রেট কেমন। তো এই পাইপগুলো আপনার 3/4 সাইজের পাইপ। তো এই 3/4 সাইজের পাইপগুলোর বর্তমান রেট হচ্ছে 215 টাকা পিস। আর এখানে যে 1 ইঞ্চি সাইজের পাইপ দেখতে পাচ্ছেন, তো এগুলো রেট হচ্ছে প্রতি পিস 310 টাকা প্রতি পিস। তো দর্শক এরপরে আপনাদেরকে দেখাবো যে আমরা 4 ইঞ্চি কিংবা 3 ইঞ্চি যে ফিটিংসগুলো রয়েছে সেগুলোর আসলে কি নাম। আর 3 ইঞ্চি ফিটিংসগুলো বর্তমানে আমাদের কাছে নেই, আমরা কিন্তু সব 4 ইঞ্চি ফিটিংস দিয়ে আসলে এখানে কাজ করছি। তো এটার রেট এবং আপনার কোনটার কি নাম সেগুলো আপনাদেরকে এখন জানাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক ধরনের 4 ইঞ্চি ফিটিংস রয়েছে। তো এখন আপনাদের এগুলোর নাম জানাবো এবং এটার রেট কত সেটাও আপনাদেরকে এখন বলে দিব। তো সর্বপ্রথম আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এটা দিয়ে দেখায়, এটা হচ্ছে একটা প্লেন ব্যান্ড। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা প্লেন ব্যান্ড 90 ডিগ্রি। তো এটার বর্তমান রেট পার পিস 151 টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন ব্যান্ড আপনার 4 ইঞ্চি ব্যান্ড, কিন্তু এটা হচ্ছে ডোর ব্যান্ড। তো এই ডোর ব্যান্ডটা হচ্ছে আপনার এখানে একটা বাড়তি সুবিধা আছে, দেখেন এটা কিন্তু আসলে মুখটা খোলা যায়, যদি আপনার কোনো ময়লা জাম করে সেটা কিন্তু খোলার জন্য এখানে ব্যবস্থা আছে। তো এই ডোর ব্যান্ডটার বর্তমান রেট হচ্ছে 185 টাকা পার পিস। এরপরে আপনার এখানে দেখতে পাচ্ছেন যে ডোরটি, যেখানে দেখতে পাচ্ছেন ডোরটি, এটাও কিন্তু আপনার 243 টাকা প্রত্যেকটা পিস পাবেন। এবং এখানে যে ডোর প্লেনটি রয়েছে, তো এটার প্রত্যেক পিস পাবেন আপনি 187 টাকা প্রত্যেক পিস। এরপরে আপনাদেরকে দেখাবো 4 ইঞ্চি সাইজের এখানে যে অফসাইড, এটা হচ্ছে অফসাইড দেখতে পাচ্ছেন। তো এই অফসাইডগুলোর বর্তমান রেট পার পিস 206 টাকা। এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে 4 ইঞ্চি কাওয়াল। তো এটার বর্তমান রেট 40 টাকা পার পিস। আর এই সাইডে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ক্যাপ, একেবারে আপনার পাইপের কোনো জায়গায় যদি মুখ বন্ধ করে দেওয়া লাগে সেটা হচ্ছে এটা দিয়ে বন্ধ করতে হয়। তো এটা হচ্ছে গ্যাস ক্যাপ বলে। তো এই ক্যাপটার বর্তমান রেট 30 টাকা পার পিস। তো এরপরে রয়েছে 4 ইঞ্চি কিলাম। তো এই কিলামগুলোর বর্তমান রেট 20 টাকা প্রতি পিস কিলামগুলো রেট পাবেন। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এখানে 4 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি 8 সকেট। তো এগুলোর রেট হচ্ছে 50 টাকা। তো এটা কিন্তু খুবই একটা কার্যকরী জিনিস, যদি আপনি বেসিনের লাইন করেন সেক্ষেত্রে কিন্তু এটা খুবই কাজে লাগে। তো আপনারা এই 8 সকেটটা একটু চিনে রাখেন ভালো করে। এটা হচ্ছে 4 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, অর্থাৎ এক মুখে 4 ইঞ্চি এবং এক মুখে কিন্তু 1.5 ইঞ্চি। আর এরপরে আপনাদেরকে দেখাবো এগুলো হচ্ছে 1.5 ইঞ্চি পিভিসি এলবো। এটা হচ্ছে 1.5 ইঞ্চি পিভিসি এলবো। তো 1.5 ইঞ্চি পিভিসি এলবোর রেট বর্তমানে আপনি প্রতি পিস পাবেন 32 টাকা।
আর পাইপ যেটা রয়েছে আপনার 1.5 ইঞ্চি পিভিসি পাইপ, এটা প্রতি ফিট পাবেন 25 টাকা। আর আপনার ফাইনালি যেটা দেখাবো সেটা হচ্ছে 4 ইঞ্চি যে পাইপ। এই যে 4 ইঞ্চি যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এটা প্রত্যেকটা পিস কোম্পানি ভেদে এবং স্থান ভেদে কিন্তু অনেক ডিফারেন্স হতে পারে দামের। এবং এটা কিন্তু আপনার আসলে এই যে থিকনেস বা পুরুত্ব সেটা হিসেবেও কিন্তু দাম কম বেশ হতে পারে। তো এখানে যে পাইপটা রয়েছে এটার থিকনেস হচ্ছে আপনার 2.770 দেখতেই পাচ্ছেন এটার থিকনেস। তো এই পাইপটার রেট 1250 টাকা এখানে পার পিস নিয়েছে। তো এটার থিকনেস হিসেবে এবং কোম্পানি হিসেবে বা স্থানভেদে কিন্তু বিভিন্ন দাম একটু হেরফের হতে পারে। তো দর্শক, আমরা যে সেটিংসগুলো বা ফিটিংসগুলো আপনাদেরকে দেখালাম, তো এইগুলোর দাম কিন্তু কোম্পানি এবং স্থানভেদে কম বা বেশি হতে পারে। তো এক্ষেত্রে আসলে আমাদেরও বলার কিছু নাই যে আসলে কোন জায়গায় আপনার রেট কমবে কিংবা কোন জায়গায় রেটটা বাড়বে। তো আপনারা যখন কিনবেন অবশ্যই একটু যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু আপনারা ঠকবেন না। আর আমাদের এই ভিডিওর মাধ্যমে যদি আপনি আসলে কোনো মিসলিডিং কোনো তথ্য পেয়ে থাকেন, তাহলে আমরা আন্তরিকভাবে দুঃখিত। আর আমরা কোনো কোম্পানি বা কোনো আসলে কাউকে আসলে প্রমোশন করানোর জন্য কিন্তু আসলে ভিডিওটা তৈরি করছি না। এটা জাস্ট আপনাদের মানে বোঝানোর জন্য কিংবা আপনাদের জানার জন্য। অনেকে জানতে চান যে আসলে এগুলোর নাম কি কিংবা রেট কেমন, তো সেটা জানানোর জন্যই কিন্তু আসলে ভিডিওটা তৈরি করা। তো আশা করি ভিডিওটি দেখে আপনাদের কিছুটা হলেও উপকার পেয়েছেন আর কি। তো যদি ভালো লাগে ভিডিওটি, অবশ্যই এখনই একটি লাইক দিয়ে যাবেন। আর আমাদের চ্যানেলে এমন ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।